এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে প্রথমে এক্স স্কোয়ার মাইনাস দিয়ে এক্সকে গুণ করলে হয় এক্স প্লাস মাইনাস মাইনাস 1/a দিয়ে এক্সকে গুণ করলে হয় 1/a এক্স প্লাস 1 থাকে। 1কে যদি আমি 1/a ইন্টু a লিখি, a কাটা গেলে হয় 1। প্রথম দুইটা থেকে এক্স কমন যায়, এক্স মাইনাস এ। দ্বিতীয় দুইটা থেকে 1/a কমন যায়, এক্স মাইনাস এ। এখন এক্স মাইনাস এ কমন নিলে থাকে এক্স মাইনাস 1/a। এটা আনসার।